তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে। চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজন ভাসিয়ে এসেছি যুগল প্রেমের স্রোতে। অনাদিকালে হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজি সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝার মিশেছে সকল প্রেমের স্মৃতি। সকল কালের সকল কবির গীতি। অনন্ত প্রেম, রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি আমার ভীষণ পছন্দের। যারা আমার মতো রবীন্দ্রপ্রেমী আছে নিশ্চয় তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের এক অনবদ্য সৃষ্টি, এক অনবদ্য স্রষ্টা। বাংলা সাহিত্যের এমন কোনো রূপ নেই, এমন কোনো অঙ্গন নেই যেখানে রবীন্দ্রনাথ পদচারণা না করেছেন। তার গল্প, তার কবিতা, তার গান, তার প্রবন্ধ, তার নাটক, তার উপন্যাস, কি বলবো, সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে ছোট গল্প। বাংলা সাহিত্যের ছোট গল্পের জনক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট ছোট ব্যথা, ছোট ছোট কথা, এই যে অল্প প্রাণ অল্প কথা এ বড় প্রাণে ব্যথা, এগুলো মিলেই রবীন্দ্রনাথের ছোট গল্প। ছোট গল্পের প্রতিটি গল্প খুব ছোট কিন্তু এর ব্যাপ্তি ছিল অনেক। আর রবীন্দ্রনাথের কবিতা সে তো ছেলেবেলা থেকেই আমরা সেগুলো পাঠ করে বড় হয়েছি। আপনি বলবেন আপনার যৌবন বয়সে, কৈশোর বয়সে কোন বয়সকে নিয়ে রবীন্দ্রনাথ লেখেননি বলুন? এছাড়া যদি আসি রবীন্দ্রনাথের উপন্যাসের দিকে, তার চোখের বালি, কি অব্যক্ত প্রেম, চমৎকার সে আয়োজন। তার সবচেয়ে পছন্দের একটি উপন্যাস আমার শেষের কবিতা, অমিত এবং লাবণ্য। লাবণ্যর মতো মেয়ে যুগে যুগে জন্মে না। লাবণ্য ছিল অনেক দীপ্তময়ী এক নারী, সত্যি তার প্রতিটি চরিত্র অসাধারণ। আমার তার পড়া ছোট গল্পের মধ্যে সবচেয়ে পছন্দের ছিল কাদম্বিনী। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। এ কথার যে ব্যাপ্ততা কত বেশি সেটা শুধু সাহিত্যিকরাই বুঝতে পারবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই সাথে রান্নান ব্লগ চ্যানেলে পাশে থাকবেন। সবার জন্য অফুরন্ত ভালোবাসা।